नमस्कार बंधुरा आज के अनेक दिन पर आमी आबार भिडियो बनाते आसलाम। तो भिडियो बनाबो आमी आज के देशी मुरगिर झोल लाल लाल करे। तो तुम्हादेरके शेष पर्यन्त देखार जन्य अनुरोध रइल। तोमरा देखते थाको आमी किभाबे रेसिपिटा। 4टे मतन आलू आमी आगेर थेके छुले रेखेछि। एखन आमी मांसर जन्य साइज मतो केटे नेब। কাঁচা লঙ্কা নিয়েছি, এটাও আমি এখন কেটে নেব। উনান আমার ধরে গেছে, আমি এখন কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা এখন আমি তেল দিয়ে দেব আর আমি আলুগুলি ভেজে নেব। অল্প করে লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। জন্য 4টা পেঁয়াজ নিয়েছি, আগের থেকে ছুলে নিয়েছি। এটা এখন মিহি করে কেটে নেব। এই যে দেখুন একদম মিহি করে কেটে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল কালার হয়ে উঠেছে। এখন আমি আলুগুলো উঠিয়ে নেব। দিয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 3-4টে লং, অল্প জয়ত্রী আর একটু বড় এলাচি, অল্প করে জিরে। ফোড়নটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেবো। পেঁয়াজটা আমি এখন খুব ভালো করে লাল করে আগে ভেজে নেব। আমি অল্প এখন রসুন বেছে নেব। গোটা রসুন দিয়ে দেব। কেটে রাখা রসুনটা এখন আমি থেতো করে নেব। পেঁয়াজ রসুনের সঙ্গে একসঙ্গে থেতো করে নেব। দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একদম লাল হয়ে উঠেছে। এখন আমি মাংসটা দিয়ে দেব। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাংসটা আগে একটু আমি ভিজে নেব। লেবু কেটে নিয়েছি, লেবুটা এখন আমি প্রথমে রসটা দিয়ে দেবো। এখন এই যে আমি অল্প পেঁয়াজ আর রসুন যেটা করে খেয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। কেটে রাখা কাঁচা লঙ্কাগুলি দিয়ে দেবো। দেশি মুরগি তো তার জন্যে আমি এখন ভালো করে নাড়াচাড়া করে অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখন আমি দিয়ে দেবো অল্প করে কাঁচা সরষের তেল, দেবো আমি ধনে জিরে বাটা, দিয়ে দেবো আমি গোলমরিচ বাটা, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। এবার আমি এখন মশলাটা দিয়ে দিলাম, তো খুব ভালো করে ভেজে নেব। কালারের জন্য দিয়ে দেবো আমি অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাংসের গায়ে যাতে ভালো করে মশলা লেগে যায় তার জন্য অল্প সময় মাংসটা ভালো করে ভেজে নেব। আলুগুলি এখন আমি মাংস ভিতরে দিয়ে দেবো। এখন আবার অল্প ঢাকা দিয়ে দেবো।
মাংসটাতে ঝোল দিয়ে দিই। জলটা ঢেলে দিলাম। ঝোল ফুটে গেছে। এই যে বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে দেশি মুরগির লাল লাল ঝোল।